60 থেকে 65 দিনে দাদা 1 কেজি প্লাস বডি ওয়েট আসবে। দাদা এগুলো আগে খুব কঠিন ভাবতাম। 30% হচ্ছে আপনার ঘাস আর 70% হচ্ছে ফিড। এই মুরগিটা যে মানে এর বাচ্চাটা যেটা হবে, বাচ্চাটা দেখলে দাদা আর কেউ কোথাও যাবে না, বলবে আমি ওই মুরগিটাই নেব। আজ এমন একটি ব্রিডিং ফার্ম আপনাদের দেখাবো যেটা দেখলে আপনারা সত্যিই অবাক হবেন। ওয়েস্ট বেঙ্গলের বুকে এইরকম ব্রিডিং ফার্ম হাতে গোনা 1-2টো পাওয়া যায়, যেখানে আপনি তিতির পাবেন, টার্কি পাবেন, হাঁস পাবেন, বিভিন্ন জাতের মুরগি পাবেন। এমনকি সেই জায়গায় সেই মুরগিগুলোকে হ্যাচিং করার জন্য কমার্শিয়াল হ্যাচিং মেশিন রয়েছে, যা ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা খামারিদের তারা সাপ্লাই করছে তাদের বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসায় ঝুঁকি সাপেক্ষ। আমি আবু তালেব শেখ। আর আমাদের যে বিটগুলো এখানে আমরা রেখেছি বা কাজ করছি, সেইগুলো হচ্ছে বিটগুলো, যেমন ধরে নিন সোনালি, ক্যাম্বেল, হোয়াইট পেকিং, তিতির, টার্কি, সিল্কি, বোম্বা, এই সমস্ত ব্রিড নিয়ে কাজ করছি। আমরা এমন একটা মুরগি নিয়ে আসছি যেটা আপনার 2 মাসের মধ্যে 1 কিলো প্লাস রেডি হয়ে যাবে। সেটাতে খুব নর্মাল খাবার, 30% হচ্ছে আপনার ঘাস আর 70% হচ্ছে ফিড। তার উপরে যদি কেউ মনে করে যে না এটা নর্মাল খাবার খাইয়ে যাব, তাহলে 70 দিন সময় লাগবে। হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের এগ্রিকালচার ডায়েরিতে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। চলুন আজ আমরা এইরকমই একটা অসাধারণ ফার্ম আপনাদের সামনে তুলে ধরি। আমাদের এইটা হচ্ছে পুরোটা একটা ব্রিডিং ফার্ম। ব্রিডিং ফার্মের মধ্যে আমরা আলাদা আলাদা শেড করে রেখেছি, বিভিন্ন ব্রিড রয়েছে। তার মধ্যে এই জায়গাটা যেটা দেখছেন, এইটা হচ্ছে আমাদের টার্কির ব্রিডিং ফার্ম। এই জায়গাটায় এটা হচ্ছে 35 পিচ আর এটাই 35 পিচ, 70 পিচ রয়েছে। 70 পিচের মধ্যে আমাদের যেটা ডিম প্রোটেকশন হয়, এই ডিম প্রোটেকশনটা আমরা হ্যাচ করে থাকি। আমাদের যে হ্যাচগুলো হয়, আমরা 100 থেকে 130 পিস পর্যন্ত ছোট ছোট লট করে থাকি। এবার ছোট ছোট যেটা লট করে থাকি, সেইটার আমাদের বডি ওয়েট চলে আসে 5 মাসের মধ্যে 7 কিলো অ্যাভারেজ। এগুলো গ্রাম থেকেও নিয়ে যায়, বাইরে চলে যায়। তার মধ্যে ডিসেম্বর মাসে মানে বড়দিনে এইটার চাহিদা একদম প্রচুর রয়েছে। ডিম একটা টার্কি থেকে একটা টার্কিতে খরচা হয় আমাদের বছরে 350 টাকা। একটা টার্কির দাম রয়েছে 2500 টাকা। আমরা কিন্তু ব্ল্যাকটা ছাড়া রাখিনি। সব থেকে ব্ল্যাকটা হচ্ছে আমাদের এই পশ্চিমবঙ্গে বা পশ্চিমবঙ্গের বাইরে ব্ল্যাকটারই খুব প্রভাব রয়েছে, যেটা আমাদের মার্কেটিং করা খুব সুবিধা হয়। এবার আমরা চলে যাব করকনাথের দিকে। এই হচ্ছে আমাদের করকনাথের ব্রিডিং, যেটা আমাদের এখানে সমস্ত ব্রিড যেগুলো রয়েছে সমস্ত স্যাম্পল। এই করকনাথের মধ্যে কেউ যদি মনে করে যে করকনাথের একদম স্পেশাল ব্রিড দেখবে, তাহলে সে এসে কিন্তু দেখে যেতে পারে। আর এখানে মুরগি রয়েছে আপনার 320 পিস মতো। এবার আমরা চলে যাব দেশির দিকে। এইটা হচ্ছে আমাদের দেশির ফার্ম। এই ফার্মে আমাদের মুরগি রয়েছে 400 পিস মতো। আমাদের যেটা ডিম প্রোটেকশন হয় এখান থেকে, ওই বছরে 90 পিস মতো ডিম প্রোটেকশন হয়। দেশি ডিম প্রোটেকশন খুবই কম। আর আমাদের এখান থেকে যেটা আমরা ইনকিউবেটরে ফুটিয়ে থাকি না, এইটা আপনি এখান থেকে দেখে নিন, যে মুরগিগুলো যেগুলো কুচকো হয় তাতে থেকে আমরা ডিমগুলো কিন্তু এখানে বসিয়ে থাকি মুরগি দিয়ে। এবার আমরা চলে যাব হাঁসের ফার্মে। এইটা হচ্ছে আমাদের হোয়াইট পিকিংয়ের ব্রিডিং ফার্ম। এইটা এখানে প্যারেন্টস রয়েছে 280 পিস।
এর ডিম প্রোডাকশন হচ্ছে বছরে 240 পিস, কিন্তু এর বডি ওয়েট 2 মাসে 2.5 কিলো প্লাস এর বডি ওয়েট। আর এই হোয়াইট পিকিংগুলো যতগুলো ব্রিড রয়েছে তার থেকে সব থেকে মাংসের টেস্ট বেশি এইটাই, আর এটা প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে মার্কেটে। আমরা এখানে বেসিক্যালি যে হোয়াইট পিকিংয়ের যে চিক্সগুলো বেরোয় সেগুলো শুধু আমরা বাচ্চা সাপ্লাই করে থাকি, আর মাংস সীমিত যেটা করি এটা মানে এর জন্য না, আমাদের এখানে গ্রাম থেকে যেসবগুলো হকার রয়েছে তারা সেগুলো নিয়ে চলে যায়। এই যে আমাদের এটা দেখতে পাচ্ছেন আমার পিছন দিকটায়, এইটা হচ্ছে ক্যাম্বেলের ছোট্ট প্যারাডিসটা। মানে আমরা যেভাবে টেস্ট করাই এটা অন্য একটা জায়গায় যাবে। আর আবার এটা প্রায় রেডি হয়ে আসলো, আর কিছুদিন পরেই এই ডিম দেওয়া শুরু করি। আমাদের এই পিছনকার ফার্মটা দেখছেন এইটুকুর, যেটা আমাদের এখানে রয়েছে সিল্কি, আমেরিকা বোম্বা, আর এখানে রয়েছে আপনার পালিশ। এই 3টে ব্রিড এখানে রয়েছে। এই মুরগিগুলো আমরা কিন্তু এটা মিটের জন্য বিক্রি করি না। এই মুরগিগুলো বিক্রি হয় একদম পুরোপুরি আপনার যারা শখ করে রাখেন, ছোটো ছোটো খামারি ব্যবসায়ী শখ করে বাড়িতেও রাখতে পারেন। অনেকের শখ থাকে তারা দই একটু 4-5টা করে যায়, এইসব বাচ্চাগুলো নিয়ে যায় বা 10 পিস করে নিয়ে যায়। এবার এই সবগুলো কী হয় যে একটা দেখবার সৌন্দর্য। আর এটা হচ্ছে প্যারেজি স্টক। এই মুরগিটা যে মানে এর বাচ্চাটা যেটা হবে, বাচ্চাটা দেখলে দাদা আর কেউ কোথাও যাবে না, বলবে আমি ওই মুরগিটাই নেব, এত সুন্দর দেখতে। এই যে ফার্মটা দেখছেন এটা আমাদের তিথি রয়েছে। তিথি রয়েছে এখানে আপনার ওই 100 পিস মতো। আর সিল্কির যতটা মার্কেট রয়েছে তিথিরও কিন্তু সেম মার্কেট রয়েছে। অনেকে বলে থাকে চীনা মুরগি। এটা দেখছেন কমার্শিয়াল আমাদের ইনকিউবেটর, এটা হ্যাচিং ইউনিট। এখান থেকে আমরা সিল্কি, তিথি, টার্কি, ক্যাম্বেল, হোয়াইট পিকিং যত রকম ব্রিড রয়েছে আমরা এখান থেকে হ্যাচিং করে থাকি। এখানে আমাদের হ্যাচ থেকে যে বাচ্চাগুলো বেরোয় আমরা হচ্ছে এ গ্রেড, বি গ্রেড, সি গ্রেড এখান থেকে আমরা ভাগ করে থাকি। বাচ্চা যে যেমন কোয়ালিটি নেয় সে তেমন কোয়ালিটির বাচ্চা এখান থেকে পেয়ে যাবে, অ্যাভেলেবেল, অসুবিধা নেই। আর এখান থেকে আমরা যতগুলো বাচ্চা দূরে বা কাছে যেভাবে আমরা সেল করে থাকি, সেগুলো যেগুলো অল্প অল্প যায় বাঁশের রুটে যদি যায়, তা বাঁশের রুটে গেলে আমরা দিয়ে থাকি কি ক্যারেট দিয়ে থাকি। যখন আমাদের বাচ্চা অনেক ডেলিভারি হয়, 4000 বা 5000 ডেলিভারি হয়, তখন আমরা কাগজের প্যাকেট করে থাকি। এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এইটা যতটা ঘুরে দেখলেন এইটা কিন্তু আমাদের ব্রিডিং ফার্ম। বাইরে থেকে কেউ এখানে যে আসবে হুট করে চলে আসবে এইসব কিন্তু নেই দাদা, পুরোপুরি একদম মেনটেন রয়েছে এখানে। আর আমাদের যতগুলো শেড রয়েছে এখান থেকে করিয়ে আমরা এখান থেকে হ্যাচিং করে বাচ্চাগুলো আমরা দিয়ে থাকি। আমাদের টোটাল প্রজেক্ট এখন যেটা এসেছে বর্তমানে, সোনালি 7000 রয়েছে ডিমপাড়া মুরগি, তিথির প্রায় 350 পিস মতো প্যারেন্ট এসেছে টোটাল, হোয়াইট পিকিং 800 মতো এসেছে প্যারেন্টস, খাকি ক্যাম্পবেল আমাদের 1800 রয়েছে প্যারেন্টস, সিল্কি, তিথির আর বোম্বা, আমেরিকা যেটা বোম্বা, এই 3টে মিলিয়ে আমাদের 250 মতো প্যারেন্ট রয়েছে। আমাদের যেটা এখানে হ্যাচিং রুম যেটা, এইটা একটা 30,000-এর, যেটা কমার্শিয়াল আপনার আমরা ইনকিউবেটরে কাজ করে থাকি বাচ্চা মেনটেন করার জন্য, সেটা এখানে একটা। আর একটা জায়গায় যেটা রয়েছে সেটা দাদা 45,000, ওটা তো দেখেছেন। আচ্ছা, এই যে এইখানে প্যারেন্টাল স্টক এরকমভাবে বানিয়েছেন, এত প্যারেন্টস তৈরি করছেন, এত প্রোডাকশান হচ্ছে, এগুলো মানে আফটার সেলিং কীভাবে বিক্রি হচ্ছে? দাদা এইগুলো আগে খুব কঠিন ভাবতাম, এইগুলো এখন মনে করি একদম ইজি ব্যাপার। কীরকমভাবে করছেন? এগুলো ইজি ব্যাপার। আজকে আমার মাল নেই, আমার কোনো মার্কেট নেই, আমাকে কেউ চিনবে না। যখন আমি একটা মাল প্রোটেকশন করব, অটোমেটিক সবাই চিনে যাবে, জেনে যাবে। যেমন আপনি এসছেন। আচ্ছা, তাহলে আপনি কি একাই করছেন ব্যবসাটা, নাকি সঙ্গে আরও বহু লোক আছে আপনার সাথে যুক্ত? না, আমাদের পার্টনার রয়েছে ফার্মে দুটো, আমি রয়েছি, আরেকজন আছে।
আচ্ছা আর তাছাড়া আমাদের সঙ্গে যারা কাজ করে প্রায় 30 জন মতো কাজ করে, এগুলো বাইরেকার, মানে একসঙ্গে যৌথ কাজ করি আমরা। আচ্ছা, এবার যে ফার্মাররা প্রোডাকশন করছে এটা সেল হচ্ছে কোথায় কোথায়? টাটা, রাঁচি, ছত্তিশগড়, ত্রিপুরা, আসাম, আর হচ্ছে আপনার মণিপুরে যায় সীমিত, আর আপনার অরুণাচল চলে যায় বেশি। নেপালে রিসেন্ট শুরু করলাম কাজ। মানে তো প্রচুর জায়গায় মাল পাঠাচ্ছেন। অনেকে জিজ্ঞেস করতে পারে আমাদেরকে যে এই মালগুলো কিভাবে যাচ্ছে। এবার আপনাকে বলে দিই, যখন আমি আসাম চলে যাব, মানে অরুণাচল চলে যাব, তখন ম্যাক্সিমাম একটা মালের ওয়েট লাগবে 1200 প্লাস। আচ্ছা, যখন আমি ছত্তিশগড় চলে যাব, ছত্তিশগড়ে কিন্তু মেল ফিমেল মিক্স লাগে, সেইখানে মালের ওয়েট লাগবে আপনার 1100 প্লাস। আচ্ছা, যখন আমি টাটা চলে যাব, তখন মালের বডি ওয়েট লাগবে 1 কেজি প্লাস। আচ্ছা, যখন আমি এখান থেকে কলকাতা রোডের দিকে চলে যাব, নিউ মার্কেটে প্রচুর একটা মার্কেট রয়েছে যেটা আমাদের মাল যায়, এইখানে যখন আমাদের 950 বা 900 প্লাস হবে, এইখানে চলে যাবে। আমাদের যে মার্কেট, যে মোকামে যে মাল লাগে আমরা সেইটা দিয়ে থাকি। ওকে, মানে জায়গা বিশেষে আপনারা ফার্মিং করেন, যে মার্কেটে যে মালটা যাবে সেই রকম ভাবে সেই ফার্মারটা ফার্মিং করবে। সেটা মানে মার্কেটের উপর ডিপেন্ড করে ফার্মিং করতে হবে। আমার শখ অনুযায়ী ফার্মিং করলে সেই মাল আমি চালাতে পারবো না। ওকে, একটা দারুণ জিনিস কিন্তু দাদা জানালেন। তো এইভাবে যে আপনি ফার্মিং বাড়াচ্ছেন, আপনার ইন ফিউচার প্ল্যান কি, কিভাবে এগোবেন বা এই টার্নওভারটা কিভাবে বাড়িয়ে নিয়ে যাবেন? আমরা অন্তত পক্ষে কিছু না হলে আমাদের এই এরিয়াটাই, যেমন সোনালির বিষয়ে কথা বলি। সোনালি সবাই বলে থাকে যে সোনালি 60 দিনে তৈরি হয়ে থাকে, 70 দিনে তৈরি হয়ে থাকে। সোনালি কিন্তু অ্যাকচুয়ালি 90 দিন সময় লেগে থাকে, যেগুলো বিড আসছে। একদম ঠিক। আপনাকে এইটুকু বলে দিই, আমরা আর 2 মাস পরে এমন একটা বিড আনতে চলেছি যেটা আমাদের নিজস্ব বিড। এই প্যারেঞ্জিসটা আপনাকে দেখালাম, এই বিডটায় দাদা 60 থেকে 65 দিনে দাদা 1 কেজি প্লাস বডি ওয়েট আসবে। আমরা সেই ব্রিডটা আমরা নিয়ে আসছি। আচ্ছা, আর আমাদের এই মুরগিটাকে 30% কোনো ঘাস জাতীয় কোনো খাবার খাওয়াবে, 30%, আচ্ছা, আর 70% ফিড দেবে, তাতে মুরগি রেডি হয়ে যাবে। ওকে, একদম নর্মাল খাবারে সেই ব্রিডটা দাদা আমরা আনছি। কস্টিং অনেক কম হবে। হ্যাঁ, অনেক কম হবে। আচ্ছা, মানে ফার্মাররা যাতে 2 পয়সা আরো বেশি রোজগার করতে হ্যাঁ, পারে। অবশ্যই। আচ্ছা, তো আপনারা ডিম বাইরে সাপ্লাই করেন নাকি মাংস বাইরে সাপ্লাই করেন? আমরা মাংস, ডিম, চিক্স একদম 3টে সমানে সাপ্লাই করে থাকি। তবে চিক্সটা খুব একটা বেশি, মানে আমাদের এই দিকটা তো আপনার পরিচিত ফার্মারদের মধ্যেই খালি আপনি চিক্সটা সাপ্লাই করেন? পরিচিত ফার্মার মধ্যে সাপ্লাই করি। আর এই কিছুদিন রিসেন্ট 1 বছর হলো, এটা হচ্ছে মহারাষ্ট্রে একটা মানে আমাদের দিয়ে রয়েছে, ওটাই বেশি চলে যায়। আচ্ছা, বাইরে সাপ্লাই হচ্ছে। আপনি যেভাবে বিজনেস এগোচ্ছেন আগেও ভিডিওতে দেখেছে, যারা আগের ভিডিওটা দেখেননি সেটা আপনারা একবার দেখে নিন। সেখানে আপনারা আরও বিস্তারিত তথ্য পাবেন কীভাবে দাদা ফার্মিং করে। আজ আমরা একটা নতুন পার্ট দেখালাম, দাদার কাছে রিকোয়েস্ট করেছিলাম যে আপনার যে প্যারেন্টাল স্টক যেখানে ফার্মিং হচ্ছে সেটা আমাদের জন্য একটুখানি দেখান। তো উনি চেষ্টা করলেন আমাদের প্যারেন্টাল স্টক দেখানোর, অনেক রিকোয়েস্টের পর। তো আপনারা চেষ্টা করুন এমন কিছু ভালো ফার্মারের সঙ্গে কানেক্টেড হতে, যাদের সঙ্গে কাজ করে আপনার বিজনেসটা পড়ে থাকবে না, বিজনেসটা গ্রোথ আটকে যাবে না, যেন আপনারা সেটা স্কেল আপ করে একটা সঠিক জায়গায় নিয়ে যেতে পারেন এবং ব্যবসাটার জন্য কন্টিনিউ একটা ফ্লোতে চলে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।